আমরা এখন যে জায়গাটিতে আছি এটি একটি বাঁধ এবং এর বাঁধের পাশেই হচ্ছে যমুনা নদী। যদিও যমুনা নদীতে এখন কোনো পানি নেই, কিন্তু পানি না থাকলে কী হবে? এখানে প্রচণ্ড কুয়াশা এবং প্রচণ্ড শীত, এতই শীত যে কুয়াশার কারণে সামনের বাড়িঘর পর্যন্ত ঠিক মতো দেখা যাচ্ছে না। এখন সকাল 7টা বাজে, তারপরেও এই অবস্থা। কুয়াশার কারণে সামান্য দূরত্বের কোনো কিছুই দেখা যাচ্ছে না। নদীতে এখন কোনো পানি নেই, তাই জেলেদের আর কোনো ব্যস্ততাও নেই। তাদের নৌকাগুলোকে পাড়ে বেঁধে রেখেছে, বর্ষার মৌসুম আসলে এগুলো আবার সচল হবে। ভোরবেলায় সম্ভবত গ্রামের মহিলারা কোন একটা জায়গায় যাচ্ছে, মনে হলো তারা কোনো কাজের উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা সামনে যে কুঁড়ে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে অবশ্য জেলেরা থাকে, কিন্তু প্রচণ্ড শীতের কারণে তারা এখন আর এখানে থাকছে না। শীত কমে গেলে তারা আবার এই কুঁড়ে ঘরে থাকবে, সারা রাত মাছ ধরবে এবং এখানে তারা রাত্রি যাপন করবে। এটি যমুনা নদীর পাড়, নদীতে পানি নেই তাই পাড়গুলো জেগে উঠেছে। বাঁধের উপরে একটি চায়ের দোকান, সেখানে কিছু সংখ্যক লোক দাঁড়িয়ে আছে, সম্ভবত চা পানের উদ্দেশ্যে তারা এখানে এসেছে। গ্রামের মহিলারা বাঁধের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, হয়তো বা তারা হাঁটার উদ্দেশ্যে বেরিয়েছে। এটি একটি বাজার, সম্ভবত তখন বাজে সকাল 8টা, তারপরে কি কুয়াশা। বাজারে দোকানগুলো আস্তে আস্তে খুলছে। নদীতে পানি নাই, কিন্তু নদীর মাঝখানে চর জেগে উঠেছে। আশেপাশে কিছু কিছু খালা খন্দে পানি দেখা যাচ্ছে। এটি কিন্তু চরের একদম মাঝখানে। আমি হাঁটতে হাঁটতে চরের মাঝখানে গেলাম, কোনো পানি দেখলাম না। ভাঙনের কারণে কিছু কিছু জায়গায় খালা তৈরি হয়েছে এবং খালা দিয়ে অল্প অল্প করে পানির স্রোত যাচ্ছে। এটি চরের একদম মাঝখানে, একদম বালির চর। এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ঘাস না, এগুলো বোরো ধান বা আমন ধান, আমি হয়তো বা চিনতে পারলাম না। এখানে অল্প অল্প করে পানি বয়ে যাচ্ছে। নদীর স্রোতের কারণে যমুনা নদীর পাহাড়গুলো ভেঙে গেছে। নৌকাগুলো যেখানে বাঁধা আছে, এখানে একসময় ঢালাই করা ছিল, সিমেন্টের ঢালাই করা ছিল। যমুনা নদীর স্রোতের কারণে এগুলো সব ভেঙে গেছে এবং শোনা যাচ্ছে এগুলো আবার নতুন করে তৈরি হবে। তবে তৈরি না হলে বর্ষা আসলে আবার ভাঙন দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু যমুনা নদীর একদম মাঝখানে, কোনো পানি নেই এবং চর জেগে উঠেছে। বর্ষা আসলে অবশ্যই এই চর একদম ডুবে যাবে। আরে বালকের কেমন তা।
হাস না গা, ল্যাও।